আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ওয়াশিং মেশিন সম্পর্কে বলবো আর কি। তো আবার একবার বলি, আমার ক্রিয়েটিভ থিঙ্কের চ্যানেল, সবাই চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দিবেন। আমি আজকে বিশনের দুইটা ওয়াশিং মেশিন নিয়ে আলোচনা করব, কারণ সামনে আমাদের যেহেতু এখন গরম, বাট কিছুদিন পরে কিন্তু শীত পড়বে। আর শীত মানে হচ্ছে ওয়াশিং মেশিন, কাপড় কাচার যে বিষয়টা, এটা নিয়ে সবাই টেনশন থাকে যে আসলে একটা ওয়াশিং মেশিন দরকার, কোনটা কিনবো, কোন টাইপের কিনবো। আমি আজকে দুইটা ওয়াশিং মেশিন আমার দুই পাশে রাখলাম, দুই টাইপের। একটা হচ্ছে ফ্রন্ট লোডিং বলে, আর একটা হচ্ছে আপ লোডিং বা টপার লোডিং বলে। দুই টাইপের ওয়াশিং মেশিন রেখেছি। দুইটাই আপনার 8 কেজি ক্যাপাসিটি। তো আমি শুরুতে শুরু করব আপনার এখানে যে টপ লোডিং, টপার লোডিং বা টপ লোডিং যেটা আমরা বলি, ওই ওয়াশিং মেশিনটা দিয়ে। এটা আপনার ক্যাপাসিটি 8 কেজি। এটা ক্যাপাসিটি 8 কেজি। এটা ডাম্প সিস্টেমটা আপনি যদি একটু কষ্ট করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে আপনার আমরা ক্যাপাসিটি যেই জিনিসটা বোঝাই, এই যে ডামের মধ্যে আপনার ভিজা কাপড়ের ওজনটা বোঝায়। এটাতে যে সুবিধাটা আছে, এই সুবিধাটা আপনার কাপড় তো আপনার 100% ওয়াশ করবে, প্লাস এটাতে আপনার যেটা আমরা অটো বলি আর কি, 80% ড্রাইও করে দিবে। আপ টু 80% ড্রাইটা এমন স্পিন করে দেওয়া, যেটা বলে আমরা 80% স্পিন করে দেবে। এই মডেলটার নাম ST08, ভীষণ ST08, 8 কেজি। এটার ওয়াট অনেক কম, মাত্র 360 ওয়াটের। এটা বডিটা মেটাল অ্যাসেসের বডি। এখানে এটার দামটা খুব ভালো, একটা উন্নত মানের দাম ইউজ করা হয়েছে। এবং এইখানে ডোরটা একটা সুন্দর একটা জিনিস, সেটা স্লো মোশন ডোর বলে আর কি। এটা আপনার হঠাৎ করে দিলে হাতে পড়বে না, আস্তে আস্তে পড়বে। এখান থেকে আপনি দেখতে পারবেন, যেখানে এই গ্লাসটা আছে ক্লিয়ার দেখা যাবে ওয়াশটা। ওয়াশিং প্রসেস বলেন, প্রোগ্রাম ইউজটা একদম ইজি, আপনারা যে কেউ চালাতে পারবেন। এটার প্রাইস আপনার 31,000 টাকা। এখন ভীষণ এম্পোরিয়ামে ওয়াশিং মেশিনে 10% ডিসকাউন্ট চলতেছে। আমি এটার একটা জিনিস দেখাবো, যেটা অনেকে বলে যে ওয়াশিং মেশিন চালানোর একটা কঠিন বিষয়। এখানে কিন্তু আপনারা দেখতেছেন বাটনে যে বিষয়গুলো আছে, এটা পাওয়ার বাটন। অন করবেন, এখানে প্রোগ্রাম সিলেক্ট করার অপশন আছে। এই যে এখানে প্রোগ্রাম সিলেক্ট করেন, এখানে অটো টাইম নিয়ে নিবে। দেন আপনার এখানে স্টার্ট দিলে স্টার্ট হয়ে যাবে, এবং এটা যখন শেষ হয়ে যাবে এটা আপনার সিগন্যাল দিয়ে বন্ধ হয়ে যাবে। এটা অটো, যে আপনার কাপড় দেওয়ার পরে ডিটারজেন্টটা এখানে দিয়ে দিতে হবে। দেন আপনি ডেকে দিলেন। এখানে এটা আপনার পানি ইনের লাইন অ্যান্ড আউটের লাইন পিছনে দেওয়া আছে। এখানে ইনের লাইন, এটা আউটের লাইনটা দেওয়া আছে। ইনের জন্য আপনার কানেকশন পাইপ, এই যে কানেকশন পাইপ, আউটের জন্য আউটের পাইপ, এগুলো দেওয়া আছে। এটাতে কিন্তু আপনার যদি আপনার নর্মালি বাসায় ইউজ করার ক্ষেত্রে কিন্তু এটা অনেকটাই দরকার পড়ে। ওয়াশিং মেশিনগুলা কিন্তু আপনার কাপড় ওয়াশ করা প্লাস স্পিন করাতে 80% স্পিন, আপ টু 80% স্পিন করলে আপনার কাপড়ের মধ্যে পানি থাকতেছে না। এটা থেকে বের করে হয়তো বা 15-20 মিনিট যখন বাইরে রেখে দিবেন, দেন শুকিয়ে দেবে, দেন কাপড়টা শুকিয়ে যাবে আর কি। আর এটার আমরা বলি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কাপড় ওয়াশ করে, এটা পারফেক্ট ওয়াশ পাওয়া যায়। 8 কেজি ক্যাপাসিটি, এবং এটার মেইন পার্টস কিন্তু মোটর। তো মোটর যেহেতু মেইন পার্টস, অনেকেই প্রশ্ন করে আসলে ওয়াশিং মেশিনের ওয়ারেন্টি বিষয়গুলো। ওয়ারেন্টি মোটর 5 বছর মোটর ওয়ারেন্টি থাকছে, আর আদার্স স্পেয়ার পার্টস আছে, পার্টসের 1 বছর ওয়ারেন্টি থাকছে। এবং ভীষণ এম্পোরিয়ামে এটা সেটিং ফ্রি করে দিচ্ছে। আপনার বাসায় পানির এবং ইলেকট্রিসিটি লাইন থাকলে আপনার বাসায় গিয়ে সেটিং করে ওয়াশিং প্রসেসটা দেখাই দিবে কীভাবে ওয়াশ করবেন, এবং যে কোনো সমস্যা হলে বাসায় গিয়ে হোম সার্ভিস দিবে আর কি। এই জিনিসটা এটাতে কিন্তু আমি একটা জিনিস আপনাদের বলি না, যেটা অনেকে প্রশ্ন করে ওয়াশিং মেশিন গরম পানির সুবিধা আছে কিনা। না, এই ওয়াশিং মেশিনটায় গরম পানির সুবিধা নাই। আমি এইখানে যে আরেকটা ওয়াশিং মেশিন বললাম, যেটা আপনার এটাও 8 কেজি ক্যাপাসিটি, এটা ফ্রন্ট লোডিং বলে আর কি। ফ্রন্ট লোডিংটা সিস্টেমটা এই পাশ দিয়ে কাপড়টা দিতে হবে। এটার যে ডাম ইউজ করে, যেটা আমরা হানিকম ডাম বলি আর কি, ছোটো ছোটো ছিদ্র, এবং ডামটা খুব উন্নত মানের। এখানে আপনার এটা ডায়মন্ড শেপের ওয়াশটা হয়। এটা গ্যাসকিটটা এমন যে আপনার ওয়াশের সময় খুলতে পারবেন না, লক হয়ে যাবে। এটা ডিজিটাল, এবং এটার আরেকটা গুণ ইনভার্টার। ওইখানে যে ওয়াশিং মেশিনটার কথা বলেছিলাম, ওটা ওয়াট কম ছিল, ইনভার্টার টেকনোলজি না, যেহেতু ওয়াট কম। এটা যেহেতু এটার একটা গুণ আপনার হিটিং সিস্টেম, মানে পানি চাইলে আপনার গরম পানির সুবিধা আছে। এখানে কিন্তু প্রোগ্রাম, টেম্পারেচার, এই অপশনগুলো আছে। এবং এটা আলাদা করে ডিটারজেন্ট বক্স, সফটনার বক্স, দুই পাশে লিকুইড বা যেটা দেন ওটা দিতে পারবেন। এবং এটা ইনভার্টার, এটা বিএলডিসি ইনভার্টার মোটর। তো বিএলডিসি ইনভার্টার মোটরে অনেকে প্রশ্ন করে আসলে ইনভার্টার হলে কি। ইনভার্টারটা বিদ্যুৎ সাশ্রয় করতেছে, এবং এটার ওয়াট আপনার যদি 460 ওয়াটের যদি আপনার হিটার ইউজ করেন, যেটা আমরা
হিটার যদি গরম পানির জন্য ইউজ করেন, এটা হচ্ছে 20 থেকে 95 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার আপনি সেট করতে পারেন। এখানে টোটাল 16টা প্রোগ্রাম আছে। আপনার এখানে ডিজিটাল ডিসপ্লে আছে এবং টাচ সিস্টেম। এবং এটার একটা বৈশিষ্ট্যগুণ হচ্ছে আপনার এটার বডি বলেন সবটাই মেটাল, এটা খুব স্ট্রং। মোটর ওয়ারেন্টির ক্ষেত্রেও এটা কিন্তু ওই যে আরেকটা আপনাকে দেখালাম ওই 8.5 কেজি ওইটা থেকে কিন্তু এটা মোটর ওয়ারেন্টি ডাবল, এটা হচ্ছে 10 বছর মোটর ওয়ারেন্টি দিচ্ছে। আর আদার যে স্পেয়ার পার্টস আছে ওইটা সেমই আছে 1 বছরের। এটার প্রাইস হচ্ছে আপনার 47,900 টাকা, তার থেকে হচ্ছে আপনার 10% ডিসকাউন্ট পাবেন। ওইটার মধ্যে সুবিধা যেমন হচ্ছে বাসায় সেটিং করে দিবে, তারপরে হচ্ছে যে কোনো সমস্যা হলে হোম সার্ভিস পাবেন। আর মোটর যেহেতু মোটরের বিষয় আছে, এটা হচ্ছে অনেকে প্রশ্ন করে যে ভাই মোটরে যে স্পিনের সময় যেটা আমরা স্পিন করি তখন হচ্ছে মোটরের যে স্পিডটা কম বেশি করা যায় কিনা। হ্যাঁ, এটা হচ্ছে আরপিএম কম বেশি করার সুযোগ আছে। এবং এটার মধ্যে একটা আমরা ইউভি টেকনোলজি বলি ওটা ওই সিস্টেমটা আছে। ওয়াশের ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করে যে আসলে ভাই আমি কোনটা নিব। তা আমি যেহেতু আমি যে শোরুম ম্যানেজার, আমি সবসময় বলি যে আপনারা আসলে কাপড় ওয়াশের সময় যদি আপনি একটু ব্যাটার নিতে চান একটু খরচ বেশি পড়বেই। এটা হচ্ছে ওই টাইপের ওয়াশিং মেশিনের ব্যাটার হলে এই টাইপের, দেন এটা হলে আপনার এটা থেকে কম। এখন আপনার বাজেট অনুযায়ী আপনি যদি মনে করেন যে আমি গরম পানির সুবিধাগুলো নিব, ইউভি টেকনোলজি একটু ভালো ব্যাটার নিব, কারণ ভালোর তো শেষ নেই, একটু ব্যাটার নিব, ওইটা থেকে ওইটা একটু ব্যাটার নিব। ওয়াশ দুইটাই হবে, বাট এটা থেকে এটা একটু ওয়াশ বেটার হবে, এটাই একটু স্বাভাবিক যেহেতু গরম পানির সুবিধা আছে এবং ওয়াশিং প্রসেসটা একটু চেঞ্জ আছে। এটা হচ্ছে আপনার এই দুলে আমরা যে ইউ শেপে ওয়াশ করে ওইটা হবে, এটা হচ্ছে স্পিন ঘুরে ওয়াশ হবে। এই দুই সুবিধা বলতে পারেন আর কি দুইটা। তো যারাই ওয়াশিং মেশিন সামনে কিনতেছেন তাদেরকে আমি বলবো যে ওয়াশিং মেশিন নেওয়ার আগে অবশ্যই আপনারা জেনে নেবেন আসলে কোন ওয়াশিং মেশিনটা আপনার আসলে দরকার। আমি অনেক কাস্টমারকে পেয়েছি যেটা হচ্ছে আপনার ওয়াশিং মেশিন কেনার পরে বলে যায় আরে আমি তো ওইটা ফ্রন্ট লোডিং টপ লোডিং কিনে ভুল করেছি, আমার তো ফ্রন্ট লোডিং কেনা দরকার ছিল। তো আমি এই জন্য বলি যে আপনার আসলে কোনটা আপনার দরকার ওইটা দেন কিনেন, কারণ ওয়াশিং মেশিন হচ্ছে একদিনের বিষয় না, আপনি একবার কিনলে যাতে আপনার ফ্যামিলি বড় ছোট আছে। এইটা শুধু যে এই সাইজটা না, এটা ছোটো সাইজ আছে 8 কেজি, তো যেহেতু এটার ছোটো সাইজ হচ্ছে 6 কেজি এটা আছে। তারপরে এটার আমাদের একটা বড় ছোট সাইজ আছে ইনভার্টারের মধ্যে, আপনার ফ্রন্ট লোডিংয়ের মধ্যে, ওটাও 6 কেজি। আর এটা ছাড়াও আছে কিছু ওয়াশিং মেশিন আমাদের 6 কেজির আছে, ছোট একটা মিনি ওয়াশিং মেশিন আছে আপনার হচ্ছে 3 কেজি, ওইটাও পাবেন। এই যে এখানে ওয়াশিং মেশিনটা আছে ছোট বেবিদের জন্য, ছোট বাচ্চার জন্য এটা আছে, এটা চাইলে আপনারা দেখতে পারেন। এটার দামটাও কম আছে, 5,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 4,950 টাকা পড়বে। এইখানে একটা ওয়াশিং মেশিন আছে যেটা হচ্ছে আপনার 6 কেজি 23,500 টাকা, তার থেকে 10% ডিসকাউন্ট পাবেন। এটার প্রোগ্রামটা মোটামুটি আমার ওই যে এখানে ওই যে টপ লোডিং যেটা দেখালাম ওইটার মতো। এখন ওয়াশিং মেশিন কেনার সময় সবসময় চিন্তা করবেন যে কী পাচ্ছেন ডিসকাউন্ট, যেহেতু এখন গরম সিজন, যারা ওয়াশিং মেশিন কিনবেন শীত আসলে হয়তো বা ডিসকাউন্টটা একটু কমে যেতে পারে, কারণ আমি শিওর বলতে পারছি না, কারণ বেশিরভাগ সময় দেখি শীতে যেহেতু ওয়াশিং মেশিনের চাহিদা বেশি হয় একটু ডিসকাউন্ট কম থাকে, গরমে যেহেতু ওয়াশিং মেশিনের চাহিদা কম হয় সো ডিসকাউন্টটা থাকে একটু বেশি। সো যারা ওয়াশিং মেশিন নিতে চান তো তারা এই জিনিসগুলো, এটারও প্রোগ্রাম সিস্টেম কিন্তু প্রায় একদম ইজি। ওয়াশিং মেশিন এখন আগের সিস্টেমগুলো ছিল যে ওয়াশিং মেশিন খরচ কেমন, এগুলো কিন্তু খরচ একদম কম, এটা বলেন ওইটা বলেন। তো আশা করি সবাই এই ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার দিবেন। আর যে কোনো পরামর্শ যদি প্রয়োজন হয়, যদি মনে করেন যে আমাকে কোনো প্রশ্ন করতে চান তাহলে কমেন্ট করতে পারেন, আর আমার নাম্বারও এখানে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।